কুরু সভায় দ্রৌপদীকে আনয়ন। তবে দুর্যোধন রাজা আনন্দিত মতি ভাবিয়া বলিল তবে বিদুরের প্রতি, বিষাদিত কেন বসিয়াছ অধমুখে, হেন বুঝি দুঃখী বড় পাণ্ডবের দুঃখে। উঠো উঠো, যাহ শীঘ্র ইন্দ্রপ্রস্থে চলি, আপনি আইস হেথা লইয়া পাঞ্চালি। অন্তঃপুরে আছয়ে যতেক দাসীগণ, তা সবার সহিত করুক দাসীপণ। এত শুনি বিদুর কম্পিত কলেবর, ক্রোধ মুখে দুর্যোধনে করিল উত্তর। মন্দ বুদ্ধি মতিচ্ছন্ন, না বুঝিস কিছু, ব্যাঘ্রেরে করালি ক্রোধ হয়ে মৃগ শিশু। বিষ সংহারিয়া বসিয়াছে বিষধর, অঙ্গুলিনা পুর তার মুখের ভিতর। কেমন এ দুষ্ট ভাব আনিলি মুখেতে, দ্রৌপদী হইবে দাসী কহিলি সভাতে। দ্রৌপদীতে তোমার কিসের অধিকার, সবাই না বুঝো কেন করিয়া বিচার। আপনি হারিল পূর্বে ধর্মের কুমার, অন্যজন উপরে কিসের অধিকার। অন্যের উপরে তার প্রভুপন কিসে, আর তার চারি স্বামী আছো এ বিশেষে। মম বল যদি তোর নাহি লয় মনে, জিজ্ঞাসিয়া দেখো যত বৃদ্ধ মন্ত্রীগণে। এই যে বৃদ্ধ অন্ধ হৃষ্ট হইয়াছে, লোভেতে হইল ছন্ন নাহি দেখে পাছে। নিকট আইলে মৃত্যু কে করে বারণ, ফল ধরি যেন বেনু বৃক্ষের মরণ। শুকাইলে খণ্ডে অস্ত্রাঘাতেরও বেদন, বাক্যাঘাত নাহি খণ্ডে যাবৎ জীবন। পাশাতে জিনিয়া বড় আনন্দ হৃদয়, চিত্তে করো পাণ্ডবের হইল অসময়। শ্রীমন্ত জনের হয় অসময় কিসে, কি তার সহায় নাই এই মহাদেশে। কোথা হয় শ্রীরোহিত শ্রীমন্ত সুজন, জলেতে পাষাণ নাহি ভাসে কদাচন। লাউ নাহি ডুবে কভু জলেরও ভিতর, কখনো অগতি নহে বিষ্ণু ভক্ত নর। পুনঃ পুনঃ আমি কহিলাম হিত বাণী, না শুনিলে মৃত্যুকাল হইল হেন জানি। নিশ্চয় হইল দেখি তিন কুল ধ্বংস, শান্তনু বাল্মিক অন্ধ নৃপতির বংশ। পাত্র মিত্র ইষ্ট পুত্র সহিত মজিবে, আমারে সব কথা পশ্চাতে ফলিবে। এই রূপ বিদুর কহিল বহুতর, শুনি দুর্যোধন তারে নিন্দিল বিস্তর। প্রতিকামী আছিল সম্মুখে দাঁড়াইয়া, তারে আজ্ঞা দিল রাজা নিকটে ডাকিয়া। যাহ তুমি দ্রৌপদীরে আনো এই ক্ষণে, পাণ্ডবের ভয় তুমি না করিহ মনে। বিদুরের বলে কিছু না করিহ ভয়, সর্বকালে বিদুরের ভয়ার্ত হৃদয়। আর কুস্বভাব আছে বিদুরের চিত, ধৃতরাষ্ট্র কুৎসা করে পাণ্ডবের হিত। দুর্যোধন আজ্ঞায় চলিল প্রতিকামী, ইন্দ্রপ্রস্থে প্রবেশ করিল শীঘ্রকামী। সেথায় পুরের মধ্যে দ্রৌপদী সুন্দরী, দ্রৌপদীর আগে কহে কর জোর করি। তোমা নিতে আজ্ঞা দিল কুরু অধিকারী, সর্বস্ব হরিল দূতে তোমা আদি করি। অবধানে মহাদেবী শুনহ বিধান, যুধিষ্ঠির রাজা হইল দূতে হত জ্ঞান। সর্বস্ব হারিল দূতে তোমা আদি করি, তোমা নিতে আজ্ঞা দিল কুরু অধিকারী। ধৃতরাষ্ট্র গৃহে চলো করো যথা কর্ম, শুনিয়া দ্রৌপদীর ভাঙিল নিজ মর্ম। দ্রৌপদী বলে হেন প্রভু নাহি শুনি, রাজপুত্র হারিয়াছে আপন গৃহিণী। প্রতিকামী বলে এই কপট না হয়, তবে কেন খেলিলেন ধর্মের তনয়। একে একে সর্বস্ব হারিয়া নরবর, আপনারে হারিলেন সহ সহোদর। পশ্চাতে তোমারে হারিলেন মৃতমণি, এত শুনি বলিলেন দ্রুপদ নন্দিনী। যাও প্রতিকামী, গিয়া জিজ্ঞাসা রাজারে, প্রথমে আপনা কি হারিলেন আমারে। হারিয়া থাকেন যদি প্রথমে আপনা, তবে গিয়া জিজ্ঞাসহ সভাসদ জনা। তবে যদি আমারে যাইতে সবে কয়, আপন ইচ্ছায় তবে যাইব তথায়। এত শুনি প্রতিকামী চলিল সত্তরে, সভায় জিজ্ঞাসে দিয়া ধর্ম নিত বরে।
পাঠাইল দ্রৌপদী আমারে জিজ্ঞাসিতে, কোন পণ প্রথমে করিলা রাজা তুতে? প্রথমে আপনা কি হারিলা যাজ্ঞসেনী? শুনি মুগ্ধ হইলেন ধর্মনীতমণি, রহিলেন নিঃশব্দে না বলিলেন বাণী। মনে বুঝি কিছু না বলিল প্রতিকামী। প্রতিকামী প্রতি ক্রোধে বলে কুরু বলে, যাহ প্রতিকামী কি বা জিজ্ঞাসা উহারে? সভা মধ্যে লইয়া আসো দ্রৌপদীরে, আসিয়া করুক ন্যায় সভার ভিতরে। আসি জিজ্ঞাসুক সেই যেই লয় মনে, করুক আসিয়া ন্যায় লয়ে সভা জনে। এত শুনি প্রতিকামী হইল দুঃখিত, পুনঃ দ্রৌপদীর স্থানে চলিল তরিত। করজোড়ে প্রতিকামী বলে সবিষাদ, অবধান মহাদেবী হইল প্রমাদ। অন্ত হইল কুরুকুল বুঝিলাম মনে, সভাতে তোমারে লইতে বলিল যখনে। দ্রৌপদী বলিল, শুনো সঞ্জয় নন্দন, ধর্মরাজ কি বলেন কি বা দুর্যোধন? প্রতিকামী বলে, রাজা কিছু না বলিল, সভাতে লইতে দুর্যোধন আজ্ঞা দিল। দ্রৌপদী কহিল, তুমি বলিলা প্রমাণ, বংশনাশ হেতু বিধি করিল বিধান। যাও প্রতিকামী গিয়া জিজ্ঞাসা রাজায়, নিশ্চয় কি তার মন যাইতে তথায়। এত শুনি প্রতিকামী চলিল সত্তর, রাজারে কহিল আসে কৃষ্ণার উত্তর। তবে যুধিষ্ঠির রাজা ভাবিয়া অন্তরে, দুর্যোধন যত্ন দেখি কৃষ্ণা আনিবারে। বিচারিয়া কহিলেন, কহ দ্রৌপদীরে, দৈবের নির্বন্ধ কর্ম কে খুন্দিতে পারে? সত্য বিনা মম চিত্তে অন্ন নাহি লয়, ধর্ম রক্ষা করুক আসিয়া এ সভায়। প্রতিকামী প্রতিপূর্ণ দুর্যোধন বলে, ক্রোধে দুই চক্ষু যেন অগ্নি হেন চলে। আমি যাহা বলি তাহা নাহি লয় মনে, পুনঃ পুনঃ আইসো দ্রৌপদী দূতগণে। যাও শীঘ্র দ্রৌপদীরে আনো হয়ে স্থানে। এত শুনি প্রতিকামী ভীত হইল মনে, পুনরূপী ইন্দ্রপ্রস্থে চলিল সত্তরে। কতক দূরেতে গিয়া ভাবিল অন্তরে, কি ক্ষণে আইনু আজি রাজার নিকটে, সে কারণে পড়িলাম বিষম সংকটে। পাছে ক্রোধ করে কৃষ্ণা দেখিলে এবার, পাণ্ডব করিলে ক্রোধ নাহি নিস্তার। বিচারিয়া বাহুরিল সঞ্জয় নন্দন, করজোড়ে বলে দুর্যোধনেরও সদন। তব আজ্ঞা বসে যাই কৃষ্ণা আনিবারে, না এসে কি করিব আজ্ঞা করো মোরে। শুনি দুঃশাসনে ডাকি বলে দুর্যোধন, পাণ্ডবের ভয় করে সঞ্জয় নন্দন। এ কর্মের যোগ্য নহে এই অল্পমতি, তুমি গিয়া দ্রৌপদীরে আনো শীঘ্রপতি। সভা মধ্যে কেশে ধরি আনহ তাহারে, নিস্তেজ হয়েছে শত্রু কি আর বিচারে। আজ্ঞা মাত্র দুঃশাসন হয়ে হৃষ্ট চিত, দ্রৌপদীর অন্তপুরে চলিল তরিত। দ্রৌপদী চাহিয়া ডাকি বলে দুঃশাসন, চলো হো দ্রৌপদী আজ্ঞা করিল রাজন। পাশায় তোমার স্বামী হারিল তোমারে, দুর্যোধন ভজ আজি তেজি যুধিষ্ঠিরে। দুঃশাসন দুষ্ট বুদ্ধি দেখি গুণবতী, সক্রোধ বদন আর বিকৃতি আকৃতি। ভয়েতে দেবীর অঙ্গ কাঁপে থর থর, শীঘ্রগতি উঠি গেল ঘরের ভিতর। স্ত্রীগণের মধ্যে দেবী ভয়ে লুকাইল, দেখি দুঃশাসন ক্রোধে পাছেতে ধাইল। গৃহদ্বারে কুন্তি দেবী পুজো প্রসারিয়া, সবিনয়ে দুঃশাসনে বলে বিনাইয়া। কহ দুঃশাসন এ কেমন বিহিত, দ্রৌপদী ধরিতে চাহ না বুঝি চরিত। কুলবধূ লয়ে যাবে মধ্যেতে সভার, কুলের কলঙ্ক ভয় নাহিকো তোমার। শুনি দুঃশাসন ক্রোধে উঠিল গর্জিয়া, দুই হাতে কুন্তিরে সে ফেলিল ঠেলিয়া। অচেতন হয়ে দেবী পড়িল ভূতলে, দুঃশাসন ধরিলে দ্রৌপদীর চুলে। পুর হইতে বাহির করিল শীঘ্র গতি, দেখিয়া কাণ্ড যত পুরের যুবতী। কেশে ধরি লয়ে যায় পবনের বেগে, চলিতে চরণ
গরুরের মুখে। ছটফট করে দেবী ছাড়ো ছাড়ো ডাকে। আরে মন্দমতি, কেন না দেখো নয়নে, রজস্বলা আছি আর একই বসনে। দুঃশাসন বলে, তুমি ছাড়ো হেন আশ, রজস্বলা হও কিংবা হও এক বাস। পূর্ব অহংকার তুমি না করিহ মনে, সভাতে লইতে আজ্ঞা করিল রাজনে। কৃষ্ণা বলে, গুরুজন আছো এ সভাতে, কি মতে দাঁড়াবো আমি তাদের অগ্রেতে। না লহ সভাতে মোরে করো পরিহার, আরে মন্দমতি কেশ ছাড়ো হো আমার। ইন্দ্র সখা করিলেও রক্ষা না পাইবি, ক্ষণমাত্র যম গৃহে সব অংশেতে যাবি। ধর্মে বদ্ধ হইয়াছে ধর্ম নরপতি, ভ্রাতৃ উপরোধে আছে চারি মহামতি। এই হেতু এতক্ষণ তোমার জীবন, এখন যে রক্ষা পাও হইলে নিবারণ। কৃষ্ণার বচন শুনি দুঃশাসন হাসে, পুনঃ আকর্ষিয়া দুষ্ট টান দিল কেশে। ঝাঁকিয়া বলেতে লইলেক সভাতল, উচ্চস্বরে কান্দে কৃষ্ণা হইয়া বিকল। উপর হইয়া চাহে ভূমি ধরিবারে, না লও সভাতে মোরে ডাকো এ কাতরে। বড় বড় জন দেখি আছো এ সভায়, হেন একজন নাহি এক কথা কয়। কেহ তোর দুর্বুদ্ধি না করে নিবারণ, চিত্রপুত্তলিকা প্রায় আছে সভাজন। এই ভীষ্ম দ্রোণ দেখো আছো এ সভাতে, ধার্মিক এ দুই বড় খ্যাত পৃথিবীতে। স্বধর্ম ছাড়িল এরা হেন লয় মনে, মম এত দুঃখ কেন না দেখে নয়নে। বাল্যিক বিদুর ভুরি শ্রবাসন দত্ত, সুশীল জানি সবে অকুল মহত্ব। সুশীল জানি সবে অতুল মহত্ব, কুরুকুল সব ভ্রষ্ট হইল নিশ্চয়। একজন কেহ এক ভাষা নাহি কয়, দ্রৌপদী কাতরা অতি দেখিয়া পাণ্ডব, নুন দিলে যেমন জলয়ে জলোদ্ভব। রাজা দেশ ধন জন সকল হারিল, তুল মাত্র তাহাতে তাপিত না হইল। কৃষ্ণার কাতর মুখ দেখিয়া নয়নে, কুম্ভকার শাল যেন পোড়োয় আগুনে। দুঃশাসন টানে তারে কেশেতে আকর্ষি, পরিহাস করি কেহ বলে আনো দাসী। সাধু দুঃশাসন বলে রাধেও শকুনি, সজল নয়নে কান্দে দ্রুপদ নন্দিনী। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে